আজ ইন্ট্রোডিউস করে দিব রকরাইডার ইভো 1। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক ভালো আছেন। তো তার সাথে কিন্তু আমি অনেক ভালো আছি, কারণ আমার শৈলে দেখতে পাচ্ছেন রকরাইডার ইভো 1। আর এই ইভো 1 কিন্তু বাংলাদেশে ফার্স্ট মাস্টার সাইকেল স্টোর। আর মাস্টার সাইকেল স্টোর ছোট একটা পোস্ট দিছিল, তো ওই পোস্ট থেকে কিন্তু আপনারা আমাকে অনেক কমেন্ট করতেছেন, প্লাস মেসেজ করতেছেন, ভাইয়া রকরাইডার ইভো 1 সাইকেলটা নেওয়া কি ঠিক হবে কিনা, প্লাস এই সাইকেলে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে। কিছু ভাই জানতে চাইছে, ভাইয়া বাংলাদেশে এই সাইকেলটা লং রাইডের ক্ষেত্রে কেমন পারফরমেন্স পাবো, তো এই সাইকেলটা নেওয়া কি ঠিক হবে কিনা। তো এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো ফুল ডিটেলস। তো এই জন্য কিন্তু আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই কি করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট চাই সবার কাছ থেকে। আর শেষে কিন্তু একটা ভিডিওর শেষে একটা সারপ্রাইজ আছে, তো এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ সারপ্রাইজের একটু কুলু দিয়ে দেয়, সেটা হচ্ছে টি শার্ট নিয়ে। তো রকরাইডার ইভো 1 কিন্তু লিমিটেড এডিশন, তো আপনারা বেশি সময় নষ্ট না করে হচ্ছে মাস্টার সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন। আর মাস্টার সাইকেল স্টোরের ফুল ডিটেলস হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন হচ্ছে আমরা এই সাইকেলের ফুল ডিটেলসটা একটু দেখে আসি কিভাবে আনবক্সিং করা হয়েছে, তো দেখা যাক। আসা যাক সাইকেলের ফ্রেমে। আর এই ফ্রেমটা হচ্ছিল ওয়ান অফ দ্য বেস্ট একটা ফ্রেম। এই ফ্রেমের সাইজ কত, এই ফ্রেম কি কি জিওমেট্রিক ব্যবহার করা হয়েছে, তো আমি শেয়ার করবো। তো প্রথমে আসা যাক ফ্রেম সাইজ। তো এই সাইকেলের ফ্রেম সাইজ হলো সাইজটা হচ্ছিল 17, আর হুইল সাইজ মানে সাইকেলের চাকার সাইজটা হচ্ছিল 29। আর এই সাইকেলের ফ্রেমটা মূলত হচ্ছিল হার্টেল একটা ফ্রেম, আর এটা মেড ইন জার্মানি, অ্যাডভান্স অ্যালুমিনিয়াম আর কি। মানে এই ফ্রেমটা রকরাইডার নিজস্ব রিচার্জ করে হচ্ছিল, এটা হচ্ছে মেড করা হয়েছে। যেমন হচ্ছিল 7000 গ্রেড আর হচ্ছিল 6000 গ্রেড, দুইটা অ্যাডজাস্ট করে মানে কম্বাইন করে এই ফ্রেমটা হচ্ছে মেক করা হয়েছে। আর যেমন হচ্ছে ট্রেক, জায়েন্ট, গোস্ট, অন্যান্য ব্র্যান্ডের যে ওরা নিজস্ব রিচার্জ করে যেমন ফ্রেমগুলো মেক করে, তো এই ফার্স্ট হচ্ছিল রকরাইডার তাদের কম্বাইন করে দুইটা গ্রেড করে হচ্ছিল অ্যালোর একটা ফ্রেম মেক করছে। এই সাইকেলে হ্যান্ডেলবার হিসাবে ব্যবহার করা হয়েছিল 760 mm এর জুম প্রফেশনাল একটা হ্যান্ডেলবার। আর এই হ্যান্ডেলবারের একটা স্পেশালিটি হচ্ছে এটা ছিল আপনার ভাইব্রেশনটা হচ্ছে লেস করে দেয়। এই সাইকেলটা গ্রিপ হিসাবে ব্যবহার করা হয়েছে, একটা কমফোর্ট একটা গ্রিপ, যেটা হচ্ছে রাইড প্লাস হচ্ছে টেকসইর জন্য বেস্ট একটা গ্রিপ, যেটা হচ্ছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইকেলে ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছিল MT200। আর MT200 কিন্তু বর্তমানে কিন্তু সবার কাছে খুবই পছন্দের একটা ব্রেক, প্লাস ছিল টেকসই একটা ব্রেক। আর এই ব্রেকটা কিন্তু MT200 ট্রেক, মার্লিন প্লাস অন্যান্য যে সিরিজের মানে ব্র্যান্ডের সাইকেলগুলো কিন্তু এই সাইকেলটা ব্যবহার করা হয় MT200। আর এই সাইকেলের সব থেকে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছিল 180 mm এর একটা রোটো ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছিল সবার ক্রাশ। আর এই রোটোটা কিন্তু সবাই হচ্ছে পছন্দ করেন, প্লাস হচ্ছিল শিমানোর সেন্টর লক একটা রোটো ব্যবহার করা হয়েছে। তো এখন আলোচনা করবো এই সাইকেলে গ্রুপ সেট হিসেবে ব্যবহার করা ছিল 10 স্পিড একটা গ্রুপ সেট। সামনে মানে ফ্রন্টে হচ্ছে সিঙ্গেল স্পিড প্রো হুইলের একটা ক্রাঙ্ক সেট ব্যবহার করা হয়েছে। তো এখন হচ্ছে আমি দেখবো ছিল এই সাইকেলের শিফটার হিসাবে ব্যবহার করেছিল শিমানো ডিওরের 10 স্পিডের একটা শিফটার, যেটা ছিল একদম লেটেস্ট মডেল নাম্বারটা হচ্ছিল মানে জাপান, মেড ইন জাপান, মডেল নাম্বারটা হচ্ছিল M4100। তো এটা ছিল মেড ইন জাপান। তো এখন আমি ক্যাসেটে আসবো। ডিওরের একটা ক্যাসেট ব্যবহার করা হয়েছে 10 স্পিডের, এটা ছিল 11 প্লাস হচ্ছিল 42 টিতের একটা ক্যাসেট। তো মডেল নাম্বারটা হচ্ছিল 4100। রিয়ার ডেয়ালার হিসেবে ব্যবহার করেছিল শিমানো ডিওরের 5210 শ্যাডো প্লাস। আর অফিসিয়ালি হচ্ছে 11 স্পিড সাপোর্ট করে, যেহেতু এখন হচ্ছে 10 স্পিড আছে, আর অফিসিয়ালি 11 স্পিড সাপোর্ট করে। আর একটা মজার বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে এই রিয়ার ডেয়ালারটায় একটা ক্লাস লক আছে। আর এই ক্লাস লক সম্পর্কে একটু বলি। এই ক্লাস লকটা আমরা যারা অফ রোডিং করবো, প্লাস হচ্ছে মানে যারা পাহাড়ে যারা রাইড করি, তাদের জন্য বেস্ট একটা। এখন যেমন এটা এই যে
এখন কিন্তু এটা কিন্তু লক আছে, তার মানে আপনি যখন মানে অফ রোডিং করবেন তখন এটা মানে জাম্পিং করবে না, প্লাস চেইনে বাড়ি খাবে না, প্লাস হচ্ছে এটা স্পিড হচ্ছে মানে কম হবে না। তো এখন দেখেন এইটা কিন্তু এখন যেমন মানে অফ আছে, সরি এই যে এটা এখন অফ আছে, এটা মুভিং হবে, আর এটা হচ্ছে অন, দেখেন এইটার হবে না, একদম অ্যাডজাস্ট থাকবে। এটা হচ্ছে ক্লাস লকের একটা স্পেশালিটি, প্লাস হচ্ছে মানে শিমানোর যে লেটেস্ট যে রিয়ার ডেলার যেগুলো আসে, তো এইটার হচ্ছে মানে স্পেশালিটি। আর প্রথমেই আমি বলছিলাম এই ফ্রেমটা হচ্ছে হার্ডটেল একটা ফ্রেম। আর সাইকেলের চেইন হিসাবে ব্যবহার করা হয়েছিল KMC X10 একটা চেইন ব্যবহার করা হয়েছে, আপনারা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন, সুপার একটা চেইন ব্যবহার করা হয়েছিল। হলোটেকের একটা ক্রাম প্রো হুইলের, আর এটার মডেল নাম্বারটা হয়েছিল MPL, আর এটা হচ্ছে টিথ হচ্ছিল 42 টিথ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে মানে ফুল রাইড প্লাস হচ্ছে অফ রোডিংয়ের জন্য বেস্ট একটা ক্রাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখন আসা যাক এখানে, দেখেন জিনিসটা দেখেন, তারপরে আমি একটু কথা বলি আপনাদের সাথে। যেটা ছিল গ্রিপের জন্য বেস্ট একটা ছিল প্যাডেল, আর এই প্যাডেলটা মূলত হচ্ছিল বেয়ারিং প্যাডেল, খুবই স্মুথলি কাজ করে। এই সাইকেলটার গ্রুপ সেট নিয়ে অলরেডি আলোচনা করা হয়ে গেছে, তো এখন আমরা আলোচনা করবো এই সাইকেলের হুইল সেট। তো এই সাইকেলের টায়ার হিসেবে কি ব্যবহার করা হয়েছে প্লাস রিম, তো এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল কন্টিনেন্টাল রেস কিং, আপনারা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। আর কন্টিনেন্টাল রেস কিং সম্পর্কে কিন্তু অলরেডি কিন্তু আপনাদের কিন্তু অনেকেরই ধারণা আছে। এই টায়ারটা কিন্তু রাইড প্লাস অফ রোডের জন্য বেস্ট একটা টায়ার ইন্টারন্যাশনালি ভাবে, আপনারা চাইলে গুগলেও কিন্তু সার্চ দিয়ে দেখতে পারেন যাদের আইডিয়া নাই কন্টিনেন্টাল রেস কিং সম্পর্কে। আর এই সাইকেলটা কিন্তু টিউবলেস রেডি একটা হুইল সেট, আপনারা দেখতে পাচ্ছেন টিউবলেস কিন্তু রেডি। আর রিমটা ব্যবহার করা হয়েছিল রক রাইডারের টিম ইস্যু, তার মানে এটা হচ্ছিল মানে টিউবলেস রেডি। এই সাইকেলের হাব কি ব্যবহার করা হয়েছে, এই সাইকেলের শিমানোর সেন্ট্রাল লক একটা হাব ব্যবহার করা হয়েছিল, সেটার মডেল নাম্বারটা হচ্ছে 505। আর 505 সেন্ট্রাল লক এই হাব সম্পর্কে কিন্তু অলরেডি আপনার কিন্তু অনেক আইডিয়া আছে। এই হাবটার রোলিংটা মার্শাল্লাহ অনেক ভালো, আর এই হাবের কিন্তু সার্ভিসিংটা আপনারা যে কোনো শপ বা যে কোনো জায়গা থেকে খুব সহজেই করতে পারবেন। আবার আমি বলতে সার্ভিসিং করতে পারবেন, তার মানে এটা খুব সহজেই নষ্ট হবে কিনা। তো এটার কিন্তু পারফরমেন্স যেমন, প্লাস এটা টেকসইটাও কিন্তু অনেক বেশি, আর রোলিংটা মার্শাল্লাহ অনেক ভালো, কিন্তু এটা সাউন্ড নেই বাট রোলিং অনেক ভালো আর কি। এখন হচ্ছে আলোচনা করবো এই সাইকেলটার স্যাডেল, আপনারা কিন্তু স্যাডেলটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই স্যাডেলটার যে ক্যাটাগরিটা প্লাস এটার যে ম্যাটেরিয়ালটা প্লাস এটার যে মানে সাইজটা প্লাস মানে টোটালি এটা কিন্তু ইন্টারন্যাশনালি ভাবে। আর এই সাইকেলটা আমি প্রথমেই যেটা বললাম যে এটা কিন্তু হার্ডটেল পাহাড়ি প্লাস লং রাইড টোটালি সব রাইডের জন্য, তো সব রাইডের জন্য কিন্তু আপনার স্যাডেলটা কিন্তু সেই ক্যাটাগরির ব্যবহার করা হয়েছে। ভ্যালোর একটা স্যাডেল কিন্তু আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। আর এটার আপনারা কাছে আসেন মাস্টার সাইকেল স্টোরে, এসে তারপরে দেখেন যে জিনিসটা কি, আপনি মনে চাইবে যে আপনার স্যাডেলটা আপনি নিয়ে যান, কিন্তু অস্থির একটা স্যাডেল, রাইড প্লাস মানে অফ রোডিংয়ের জন্য বেস্ট একটা স্যাডেল। এটা মানে আপনার লং সময় হচ্ছে বসে থাকতে পারবেন, মানে কমফোর্ট একটা স্যাডেল। এখন হচ্ছে আলোচনা করবো এই সাইকেলের সাসপেনশন, কেন এই সাইকেলে SR Suntour XCM 30 ব্যবহার করা হয়েছে, কেন মানে ইয়ার ফরক ব্যবহার করা হয়নি, কারণ ইয়ার ফরক হচ্ছে 10টার মধ্যে হচ্ছে 8টা ফরক হচ্ছে নষ্ট হয়ে যায়, প্লাস ওইগুলো হচ্ছে ভালো পারফরমেন্স পাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে SR Suntour এই সাসপেনশনটা হচ্ছে ব্যবহার করা হয়েছে। আর এটার মানে সার্ভিসিং প্লাস এটার মানে যে কোনো কাজ হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল করা যায়, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে বেটার পারফরমেন্স পাবেন। এই সাইকেলটা কেন ইয়ার ফরক মানে দামিগুলো ব্যবহার করা হয়নি, একটা দামি ইয়ার ফরক যেমন এপিক জোন আছে প্লাস হচ্ছে রকশপের সাসপেনশন আছে, তো ওইগুলা কিন্তু 20 থেকে 22,000 টাকা দাম। তো আপনারা বুঝতেই পারতেছেন যে 50,000 টাকায় সাইকেল আপনাকে কেন সাসপেনশনটা দেওয়া হয়েছে, তো বুঝতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেললাম রকরাইডার Evo 1, আর এটা হচ্ছে বাংলাদেশের ফার্স্ট লুক। আর এই সাইকেল সম্পর্কে আপনারা অনেকেই জানতে চাইছিলেন, অলরেডি শেয়ার করা হয়ে গেছে, আর হয়তো অনেক কিছু বাদ পড়ে গেছে, এই জন্য আপনারা একটু ডিসক্রিপশনটা একটু চেক করে নেবেন। আর ডিসক্রিপশনে কিন্তু মাস্টার সাইকেল স্টোরের ফুল ডিটেলস দেওয়া আছে, অবশ্যই ওটাও চেক করে নেবেন। আর মাস্টার সাইকেল স্টোরে কিন্তু এটা লিমিটেড এডিশন বলা হয়েছে, তো এই জন্য আপনারা সময় বেশি নষ্ট না করে নিয়ে নিতে পারেন। আর এটার দামটা আমি এখন আসা যাক, এই সাইকেলের দাম হচ্ছে 50,000 টাকা। তো 50,000 টাকার মধ্যে টোটালি যে মানে পার্টস প্লাস ফ্রেম কোয়ালিটি, বিল কোয়ালিটি, এক কথায় সুপার। আর লং রাইড প্লাস অফ রোডিংয়ের জন্য বেস্ট একটা সাইকেল এই দামের মধ্যে। সো এখন আসা যাক এই টি শার্ট রকরাইডার Evo 1। আর তো আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি এই টি শার্টটা পাবেন, তো এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে হবে। তো আপনার ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করবেন আর হ্যাশট্যাগ দিয়ে লিখবেন রকরাইডার Evo 1। খুব শীঘ্রই হচ্ছে একটা রেজাল্ট দিব, তার মানে এই টি শার্টটা 5 জন পাবেন। তো আমার যারা সাবস্ক্রাইবাররা আছেন বা আমার সাবস্ক্রাইবাররা না, সবাই হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে এই টি শার্টটা পেয়ে যাবেন। আর টি শার্ট গিভওয়ের জন্য সময় থাকছে 7 দিন, এই ভিডিও আপলোড হওয়ার 7 দিন পর্যন্ত সময়
সময় থাকছে। তো আবারও টি শার্টের এই গিভওয়েটা প্রসেসিংটা বলে দিচ্ছি। তো ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে হ্যাশট্যাগ লিখবেন রকরাইডার ইভো 1, তারপরে শেয়ার করে দিবেন। তো আমরা 1 সপ্তাহের মধ্যে রেজাল্ট দিয়ে দেবো টি শার্টটা কী কী পাবে। তো এই জন্য হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে আপনার ফুল ডিটেলস হচ্ছে আপনার কমেন্টে দিয়ে রাখবেন। আপাতত এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং কী করবেন সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই ভিডিওতে বেশি করে লাইক করে যান। খুব শীঘ্রই একটা সারপ্রাইজ ভিডিও আসতেছে মাস্টার সাইকেল স্টোর থেকে। থ্যাংক ইউ সো মাচ, আল্লাহ হাফেজ।